চট্টগ্রাম নগরীর চকবাজার এলাকায় আছেন সহকর্মী পার্থপ্রতিম বিশ্বাস। সরাসরি যাচ্ছি তার কাছে। বছরের পর বছর পার হয়েছে কিন্তু চট্টগ্রামবাসীর ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। আসলে জলাবদ্ধতার যে অভিশাপ, সেই অভিশাপ থেকে নগরবাসীর কিন্তু কোনোভাবেই মুক্তি মিলেনি। জলাবদ্ধতা নিরসন প্রকল্পের কাজ কয়েক বছর ধরে চললেও তার সুফলও কিন্তু পাচ্ছে না চট্টগ্রামবাসী। আর সেক্ষেত্রে আমরা যে জায়গাটিতে বিকেলে দাঁড়িয়েছিলাম, এখন যেখানে আছি চকবাজার এলাকায়, সেখানে কিন্তু এই মুহূর্তে পানি কিন্তু আরও বাড়ছে। তার কারণ হচ্ছে এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, 15 থেকে 20 মিনিট ধরে মুষলধারে টানা বর্ষণের ফলে এখানে কিন্তু পানি আবার বেড়ে গেছে এবং বিভিন্ন জায়গায় আবার কিন্তু জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। আগে একটা সময় আমরা দেখতাম বৃষ্টি কমে গেলে কিন্তু বিভিন্ন জায়গায় যে জলজট হতো সেই পানি কিন্তু নেমে যেত, কিন্তু এখন চট্টগ্রামের অবস্থা এমন হয়েছে বৃষ্টি থেমে গেলেও কিন্তু 5-6 ঘন্টার আগে সেই জায়গার পানি কিন্তু নামছে না। এবং আমরা যে জায়গাটিতে আছি চকবাজার এলাকায়, এটি একটি জনবহুলপূর্ণ এলাকা। বিশেষ করে আমরা দেখছি যারা অফিস কিংবা শিক্ষার্থীরা আসছেন তাদেরকে চরম দুর্ভোগে পড়তে হচ্ছে। একদিকে বৃষ্টি এবং তার উপরে এই জলাবদ্ধতার কারণে তাদেরকে চরম বেকায়দায় পড়তে হচ্ছে। রাস্তায় যেমন পানি, তেমনি নিচু যে এলাকাগুলো রয়েছে সবগুলোর বাসার নিচে কিন্তু পানি প্রবেশ করে সাধারণ মানুষকে চরম দুর্ভোগে পড়তে হয়েছে। বিশেষ করে গত 3 দিন ধরে চট্টগ্রামের যে অবস্থা, আসলে বলা যায় অনেকটাই কিন্তু বিপর্যস্ত অবস্থায় রয়েছে চট্টগ্রামবাসী। সেক্ষেত্রে সাধারণ মানুষ যারা রয়েছে তারা অভিযোগ করে বলেছেন বছরের বছর পার হয়েছে, জলাবদ্ধতা নিরসন প্রকল্পের কাজ চলছে, কিন্তু তার কোনো সুফলই কিন্তু চট্টগ্রামবাসী পাচ্ছে না, বরং জলাবদ্ধতার প্রকট আরও বেড়েছে। আগে যেসব জায়গায় জলাবদ্ধতা হতো না, এখন সেসব জায়গায় নতুনভাবে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। বিশেষ করে তামাকুমুন্ডি লেন, রিয়াজউদ্দিন বাজার, যেখানে ব্যবসায়ী এলাকা এবং উঁচু এলাকা, সেসব জায়গায় কিন্তু আমরা দেখছি সেখানে জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। এবং এখানকার যারা সাধারণ মানুষজন রয়েছে চট্টগ্রামে, তারা অনেকটা অভিযোগ করে উন্নয়ন কর্তৃপক্ষে এই দুই সংস্থার মধ্যে কোনো সমন্বয় না থাকার কারণেই আজকে চট্টগ্রামবাসীকে এর মূল্য দিতে হচ্ছে। এবং তারা বলছেন এই দুই সংস্থার কাজের মধ্যে যদি সমন্বয় থাকতো, নালা নর্দমাগুলো যদি স্বাভাবিক নিয়মে পরিষ্কার পরিচ্ছন্ন করা হতো, তাহলে অন্তত বৃষ্টির সময়ে জলাবদ্ধতা হলেও সেই পানি নেমে যেতে পারতো। কিন্তু নালা দিয়ে এখন জমে থাকার কারণে, ময়লা আবর্জনা থাকার কারণে সেই পানি নামতে পারছে না। তো এই ছিল আমার কাছে এখনো পর্যন্ত চট্টগ্রামের চকবাজার এলাকা থেকে এখানকার সর্বশেষ খবর। জলাবদ্ধতার খবর জানছিলাম চট্টগ্রাম নগরীর চকবাজার এলাকা থেকে।